Hi, this is Mazhar Rakib from Fast Learn English. আজকের ভিডিওতে আমি ডিএইচ লরেন্সের লেখা সন্স অ্যান্ড লাভার্স এর সামারি নিয়ে আলোচনা করব। আর আজকেরটা হচ্ছে পার্ট 2। আর পার্ট 1-এ আমরা মূলত এটার থিম, ক্যারেক্টার্স এবং সেটিংস নিয়ে আলোচনা করেছিলাম। সো তোমরা এই ভিডিওটি দেখার আগে অবশ্যই পার্ট 1টি দেখে নাও। আর ওটা আমাদের ভিডিও ডেসক্রিপশানে, সেই সাথে আমাদের ইন্ড স্ক্রিন আই আইকন ওগুলোতে খুঁজে পাবে। সো এই ভিডিওটি দেখার আগে তোমরা ওটা আগে দেখে নাও। সো আমরা এখন সরাসরি এটা সামারিতে চলে যাচ্ছি। The first part of the novel mainly describes the painful married life of Gertrude Morrell. নোবেলটির প্রথম পার্টটিতে দেখানো হয় যে মিসেস গার্ট্রুড মোরেল, যে কিনা ওয়াল্টার মোরেলের ওয়াইফ, তার খুবই মানে ম্যারিড লাইফে সে খুবই আনহ্যাপি থাকে, খুবই মানে পেইনফুল একটা লাইফ পার করতে থাকে। আর তার হাজব্যান্ড তার উপর খুবই টর্চার করতে থাকে। মিসেস গার্ট্রুড মোরেলস হাজব্যান্ড ওয়াল্টার মোরেল ইজ এ ডানকার্ড, এ কয়েল মাইনার। তো মিসেস মোরালের হাজব্যান্ড মিস্টার মোরাল, তার নাম হচ্ছে ওয়াল্টার মোরাল, সে হচ্ছে মানে একজন, সে মানে নেশা করে বেড়ায় বা খুবই বদ প্রকৃতির একজন মানুষ, এবং সে হচ্ছে একজন কোল মাইনার। দে লিভড ইন দে লিভ ইন বেস্টউড ইংল্যান্ড, এবং তারা ইংল্যান্ডের বেস্টউডে বসবাস করত। গার্ট্রুড বিকামস আনহ্যাপি উইথ হাজব্যান্ড, এবং এই যে মিসেস গার্ট্রুড মোরাল, সে তার হাজব্যান্ডের সাথে খুবই আনহ্যাপি থাকে। মিসেস গার্ট্রুড ওয়াজ ফিজিক্যালি টর্চার্ড বাই হার হাজব্যান্ড, এবং তার হাজব্যান্ড তাকে খুবই টর্চার করে ফিজিক্যালি। ইন সাচ এ কন্ডিশন শি কন্টিনিউস টু সিক পিস অ্যামং হার চিলড্রেন, স্পেশালি হার সন্স। এবং এই তার একটা মিজারেবল কন্ডিশনের মধ্যে দিয়ে তার মানসিকভাবেই সে খুব বেশি বাধাগ্রস্ত হতে থাকে, এবং এই সময়টা সে তার চিলড্রেনদের প্রতি, অর্থাৎ তার সন্সদের প্রতি সে অনেকটা উইক থাকে, এবং ওদের মধ্যেই তার শান্তি খুঁজে পায়। দে হ্যাড 4 চিলড্রেন, ফর দ্য ফার্স্ট চাইল্ড উইলিয়াম, দেন দ্য অনলি ডটার অ্যানি, দেন পল অ্যান্ড আর্থার। তো তার টোটাল সন্তান হচ্ছে 4জন। তার মধ্যে শুরুতে বড় যে সে হচ্ছে উইলিয়াম, যার নাম, এবং এরপরে তার একটা মেয়ে থাকে যার নাম হচ্ছে অ্যানি, দেন আরেকটা ছেলে পল এবং আর্থার। So, the eldest son, William, is Mrs. Gertrude's favorite. এবং এই যে মিসেস গার্ট্রুড মোরেলের সবচাইতে পছন্দের যে ছেলে, সে হচ্ছে উইলিয়াম, এবং সে তার বড় ছেলে। মিসেস গার্ট্রুড সাফার্স হোয়েন উইলিয়াম হ্যাজ টু গো টু লন্ডন ফর এ জব। আর যখন এই উইলিয়াম সে জবের উদ্দেশ্যে লন্ডনে চলে যায়, তখন গার্ট্রুড মানে খুব সাফার করতে থাকে, এবং তার ছেলেকে তখন সে খুব মিস করতে থাকে। উইলিয়াম ফেল ইন লাভ উইথ এ গার্ল নেমড লিলি, এবং সেখানে উইলিয়াম অর্থাৎ মিসেস গার্ট্রুড মোরালের বড় ছেলে, তার একটা গার্লফ্রেন্ড হয় সেখানে, যার নাম হচ্ছে লিলি। উইলিয়াম ইনফর্মস হার মাদার, বাট মিসেস গার্ট্রুড রিফিউজেস টু অ্যাকসেপ্ট দ্য রিলেশনশিপ। তো উইলিয়াম যখন তার মাকে এই তাদের রিলেশনের কথাটা জানায়, তখন কিন্তু এই গার্ট্রুড সে এটাকে রিফিউজ করে যায়। অর্থাৎ এই যে মিসেস গার্ট্রুড মোরাল, সে মূলত তার ম্যারিড লাইফে খুবই আনহ্যাপি ছিল এবং খুবই ফ্রাস্ট্রেটেড ছিল। তো এই যে তার একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে যেতে যেতে একটা সময় তার মধ্যে একটা সেলফ ডিস্ট্রাকশান চলে আসে, সে মানে মানসিকভাবে মানে একটা অন্যরকম হয়ে যায়। সো সে তার সন্তানদের মধ্যে তার হ্যাপিনেস খুঁজতে থাকে, এবং একটা সময় মানে তাদেরকেই ফিল করতে শুরু করে। তো এটা মানে কিছুটা অন্যরকম এই ধরনের। আসলে কি করার, আমাদের লিটারেচার আসলে এমন অনেক অনেক গল্প থাকে, অনেক কাহিনী, নোভেল, এগুলো আমাদেরকে পড়তে হয়। সো জাস্ট এগুলো পড়ার জন্য পড়ি আমরা। সো সিরিয়াসলি নেওয়ার কিছুই নেই, জাস্ট আমরা পড়েই যাই। উইলিয়াম ডাইড এ ফিউ ইয়ার্স লেটার অফ স্কিন ডিজিজ ইন লন্ডন, এবং কিছু বছর পর উইলিয়াম লন্ডনে মারা যায়, তার একটা স্কিন ডিজিজ হয়। গার্ট্রুড
was devastated by William's death and lost her focus on other children. এবং এই উইলিয়ামের মৃত্যুতে তার মা গার্ট্রুড অনেক বেশি ভেঙে পড়ে এবং সে তার অন্যান্য সন্তানদের প্রতি ফোকাস হারিয়ে ফেলে। A few days later, Paul became the focus of Mrs. Gertrude's attention when Paul had pneumonia. যখন পলের নিউমোনিয়া হয়, তার তৃতীয় সন্তান অর্থাৎ গার্ট্রুডের তৃতীয় সন্তান হচ্ছে পল, এবং ওই সময়টাতে সে পলের উপর তার সমস্ত ফোকাস আসে। সিন্স দেন পল অ্যান্ড হিজ মাদার হ্যাভ ডেভেলপড এ ইনসেপারেবল বন্ড। এবং ওই সময়টাতে পল যখন খুব অসুস্থ হয়ে পড়ে তখন তার আর তার মায়ের মধ্যে খুবই ভালো একটা বন্ডিং ক্রিয়েট হয়। পল গেটস এ জব ইন এ লোকাল অফিস। পল মোরেল fell in love with a girl named Miriam Livers. তো পলও তাদের এই এরিয়াতে একটি লোকাল অফিসে একটি জব পায়, এবং পলও সেও একটা মেয়েকে পছন্দ করতে শুরু করে যার নাম হচ্ছে মিরিয়াম লিভার্স। মিরিয়ামস ফ্যামিলি লিভড অন এ ফার্ম নট ফার ফ্রম পলস হাউস। তো মিরিয়ামের ফ্যামিলিও একটা ফার্মে থাকতো, তাদের একটা ফার্ম ছিল, কিন্তু ওটা মানে ফলের হাউসের থেকে খুব বেশি দূরে ছিল না। ফর মেনি ইয়ার্স, অর্থাৎ এই যে মিরিয়াম, সে একটা মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে। ফর মেনি ইয়ার্স পল অ্যান্ড মিরিয়াম কন্টিনিউড এ ক্লোজ অ্যান্ড পারফেক্টলি প্ল্যাটনিক রিলেশনশিপ। আর এই যে পল আর মিরিয়াম তারা অনেক বছর ধরেই তারা রিলেশনশিপে থাকে, তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক ক্রিয়েট হয়। পলস মাদার নোটিস দিস অ্যান্ড থিংস দ্যাট মারিয়াম ইজ ট্রাইং টু টেক হার সন অ্যাওয়ে ফ্রম হার। তো পলের মাও একটা সময় নোটিস করতে থাকে যে পলের সমস্ত অ্যাটেনশন তার গার্লফ্রেন্ডের দিকে চলে গেছে, অর্থাৎ মিরিয়ামের দিকে, এবং এই পলের মা কিন্তু এটা খুব একটা ভালোভাবে নিতে পারে না। কারণ ওই আমরা শুরুতেই দেখি যে পলের মা তার চিলড্রেনের প্রতি কিন্তু একটা উইকনেস কাজ করতে থাকে, সো তার অ্যাটেনশনগুলো খুব একটা ভালো না। সো ওই যে তার সন্তানদের গার্লফ্রেন্ড বা যাই হোক তাদেরকে সে নিতে পারতো না। তো এটাই এখানে দেখানো হচ্ছে। শি স্টার্টেড হেটিং মিরিয়াম, এবং সে মিরিয়ামকেও হেট করা শুরু করছে। মিসেস গার্ট্রুড ডাজেন্ট ওয়ান্ট হার সন টু হ্যাভ এনি রিলেশনশিপ উইথ এ গার্ল। এবং এই গার্ট্রুড মোরাল সে কখনোই চাইতো না তার কোনো সন্তান কোনো একটা রিলেশনে জড়াক বা অন্য কোনো মেয়েকে পছন্দ করুক, এটা তার সহ্য হতো না। পল মিট ক্ল্যারা থ্রু মিরিয়াম, এবং পল একটা সময় ক্ল্যারা নামের একজনের সাথে তার মিট হয় মিরিয়ামের সাহায্যেই। ক্ল্যারা মেনলি তার সেকেন্ড লাভ হয়ে যায় একটা সময়। ক্ল্যারা ডাউইস ইজ ম্যারিড বাট সেপারেটেড ফ্রম হার হাজব্যান্ড ব্যাক্সটার ডাউইস। তো ক্লারা নর্মালি ম্যারিড থাকে, কিন্তু সে তার হাজব্যান্ড ডেক্সটারের সাথে সেপারেশনে চলে গিয়েছে। অ্যাজ পলস ফ্রেন্ডশিপ গ্রোজ উইথ ক্লারা, ক্লারা অ্যাডভাইস পল টু টেক হিজ রিলেশনশিপ উইথ মিরিয়াম টু এ ফিজিক্যাল লেভেল। এবং যখন ক্লারা আর পলের রিলেশনশিপটা খুব ভালোভাবে আগাচ্ছিল, বা তাদের ফ্রেন্ডশিপটা মেনলি, প্রথমে তাদের ফ্রেন্ডশিপ হয়, ফ্রেন্ডশিপটা যখন খুব ভালোভাবে আগাচ্ছিল তখন ক্ল্যারা ফলকে একটা অ্যাডভাইস দেয়, রিলেশন অ্যাডভাইস দেয় যে তোমার এই মিরিয়ামের সাথে রিলেশনটা ফিজিক্যাল লেভেলে যাওয়া উচিত। মানে আমরা দেখি না, আমাদের হয়তো বন্ধু বান্ধব হোক বা যাদের কোনো রিলেশন থাকে, তাদের বন্ধুরা কিন্তু অনেকভাবে ইনফ্লুয়েন্স করে, তাদেরকে ব্যাড ইনফ্লুয়েন্স হোক গুড ইনফ্লুয়েন্স হোক তারা করতে থাকে। সো একটা রিলেশনশিপ টিকাতেও তাদের ভূমিকা থাকে, একটা রিলেশনশিপ ভাঙার পিছনে কিন্তু তাদের অনেক বেশি ভূমিকাই থাকে, তাদের একটা ব্যাড ইনফ্লুয়েন্সও থাকে। সো এগুলা কিন্তু আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফেও কিন্তু পেয়ে যাই। সো এটাই ছিল। দেন পল অ্যান্ড মিরিয়াম গেট ইনভলভড ইন ফিজিক্যাল রিলেশনশিপ অ্যান্ড দে হ্যাভ এ গুড টাইম ফর এ হোয়াইল। তো তার এই প্ররোচনায় বা তার এই একটা ব্যাড ইনফ্লুয়েন্সে তখন মিরিয়ামের সাথে পল ফিজিক্যালি ইনভলভ হয়। দেন পল থিংস অফ ম্যারিং মিরিয়াম অ্যান্ড
shares it with his mother, but Mrs. Gertrude refuses to let his son marry Miriam. তো এই যে পল সে মিরিয়ামকে বিয়ে করতে চায় এবং এই কথাটা তার মাকে বলে, গার্ট্রুডকে বলে, বাট এই যে মিসেস গ্যাট্রিউড মোরেল সে এটাকে রিফিউজ করে দেয়। সে তার ছেলেকে মিরিয়ামের সাথে বিয়ে দিতে চায় না। Paul then decided that he will not marry Miriam and breaks his relationship with Miriam. তো পরবর্তীতে পলও তার এই রিলেশনশিপটা ব্রেক করে ফেলে, বিকজ পল রিয়েলাইজেস দ্যাট হিজ লাভ ফর হিজ মাদার ইজ দ্য গ্রেটেস্ট, এবং সে রিয়েলাইজ করে যে তার মায়ের প্রতি তার ভালোবাসা এটাই গ্রেস্ট, এটাই মহান। তো দেন পল স্পেন্ডস এ লট অফ টাইম উইথ ক্ল্যারা অ্যান্ড এ ডিপ রিলেশনশিপ ডেভেলপস বিটুইন দ্যাম। তো পল এই যে ক্ল্যারা তার ফ্রেন্ড, তার সাথে অনেক সময় স্পেন্ড করতে থাকে এবং একটা সময় তাদের মধ্যে একটা খুব ভালো বন্ধুত্ব থেকে একটা রিলেশনশিপ ক্রিয়েট হয়ে যায়, ডেভেলপ করে। অলদো দে উইল নেভার গেট ম্যারিড বিকজ ক্ল্যারা ডাজ নট ওয়ান্ট টু ডিভোর্স হার হাজব্যান্ড ব্যাক্সটার। যদিও তারা মানে তাদের মধ্যে একটা খুব ভালো রিলেশনশিপ ক্রিয়েট হয়ে গেছে, বাট তারা এই ক্ল্যারা তাকে বিয়ে করতে চায় না, বিকজ সে তার হাজব্যান্ডকেও ডিভোর্স দিতে পারবে না। দ্য রিলেশনশিপ বিটুইন পল অ্যান্ড ক্ল্যারা ডেভেলপড মেইনলি ফর ফিজিক্যাল রিলেশনশিপ অনলি। আর এই যে পল এবং ক্ল্যারা, এই ক্ল্যারাটা একটু আসলে কি বলবো, এটার ক্যারেক্টারে ঝামেলা। সো এটা পলকে তার আগের তার এক্সের সাথে ফিজিক্যালি ইনভলভ হওয়ার জন্য ব্যাড ইনফ্লুয়েন্স করছিল, এবং এই যে যখন সে আবার পলের সাথে এসেছে তখনও সে তার সাথে ফিজিক্যাল রিলেশন করছে। সো মানে তার এখানে যাই হোক, ওয়ান নাইট ক্ল্যারাস হাজব্যান্ড Baxter came and beat Paul severely. তো এক রাতে ক্ল্যারার হাজব্যান্ড তখন পলকে দেখে এবং তাকে খুব মারধর করে, কেলানি শুরু করে আর কি। হ্যাঁ, আফটার দ্যাট পল বিফ্রেন্ডস ব্যাক্সটার অ্যান্ড হেল্পস ক্ল্যারা অ্যান্ড ব্যাক্সটার রিইউনিয়ন। তো মানে মায়ের খাওয়ার পর হুঁশ আসে পল একটা সময় ব্যাক্সটারের ফ্রেন্ড হয়ে যায় এবং ক্ল্যারা আর ব্যাক্সটারের ফ্রেন্ডশিপটা বা তাদের রিলেশনশিপটাকে রিইউনিয়ন করতে সে অনেক হেল্প করে। শেষে আমরা এটা দেখি। পলস মাদার মিসেস গার্ট্রুড লেটার বিকাম ইল অ্যান্ড পল স্পেন্ডস মোস্ট অফ হিজ টাইম কেয়ারিং ফর হিজ মাদার। তো যখন পলের মা অসুস্থ হয়ে পড়ে এবং তখন এই পল তার মায়ের যত্ন নিতেই তার সবচেয়ে বেশি সময়টা সেখানে ব্যয় করে, মানে যত্ন নিতে থাকে। হোয়েন শি ফাইনালি ডাইস পল ইজ হার্টব্রোকেন বাই দ্য পেইন অফ লসিং হিজ মাদার অ্যান্ড পল ফিলস লনলি। এবং যখন তার মা মারা যায় সে খুবই আপসেট হয়ে পড়ে এবং সে খুব লনলি ফিল করতে থাকে। তখন মিরিয়াম রিকোয়েস্ট পল টু একসেপ্ট হার, বাট পল রিফিউজেস। আর যখন মিরিয়াম তার যে এক্স গার্লফ্রেন্ড তাকে পলকে রিকোয়েস্ট করে তাকে একসেপ্ট করে, বাট তখনও পল রিফিউজ করে তাকে। ওয়ান নাইট পল থট অফ সুইসাইড বাট লেটার চেঞ্জড হিজ মাইন্ড। তো এই ডিপ্রেশনে থাকতে থাকতে তার মায়ের কথা ভাবতে ভাবতে একটা সময় সে ডিসাইড করে যে সে সুইসাইড করবে, বাট পরবর্তীতে তার মাইন্ডটা চেঞ্জ হয়ে যায়। দেন পল বিগ্যান টু লিভ এ লনলি লাইফ, এবং শেষমেশ সে চিন্তা করে, ডিসাইড করে যে সে একাকী তার জীবনটা পার করবে। তো এটাই ছিল মূলত এই নোবেলটি সামারি। আশা করি তোমরা কিছুটা হলে উপকৃত হয়েছো। এখানে আমি ইজি ওয়ার্ডে লিখে ট্রাই করেছি এই সামারিটা। আর এটা সম্পর্কে আরেকটু ডিটেলস জানতে হলে এটার কিছু বেসিক ইনফরমেশান, সেই সাথে এটার ক্যারেক্টার, থিম, সেটিং এগুলো সম্পর্কে যদি তোমরা জানতে চাও অবশ্যই তোমরা আমাদের পার্ট 1টা দেখে নাও এই নোবেলটির। সো ওখানে কিন্তু আমি ট্রাই করেছি এটার ক্যারেক্টার, থিম, সেটিং ওগুলো নিয়ে কিছু আলোচনা করার। সো ওটা তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশানে, সেই সাথে আমাদের ইন্ড স্ক্রিন আই আইকন এগুলোতে চেক করলে পেয়ে যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও খুব শীঘ্রই আসবো কোনো ভিডিও নিয়ে। সো টেক কেয়ার, টেক লাভ অ্যান্ড টাটা। লিঙ্গুইস্টিক ইএলটি হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার এবং অনার্স থার্ড ইয়ার, ফোর্থ ইয়ারের ক্রিটিসিজম সহ আলাদা আলাদা সকল বিষয়ের কোশ্চেন ওয়াইজ কোর্স নিতে এখনই যোগাযোগ করো ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আমাদের ফেসবুক পেজে
বা মেসেজ দাও আমার ফেসবুক আইডিতে, অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো।